Student life is the best time in life when almost every student is free from cares and anxieties of life. তো স্টুডেন্ট লাইফ ইজ দ্য বেস্ট টাইম ইন লাইফ। হ্যাঁ, ছাত্রদিন হচ্ছে জীবনের সর্বোত্তম সময় যখন হোয়েন অলমোস্ট এভরি স্টুডেন্ট। তাহলে যেহেতু যখনের একটা ব্যাপার আছে, সুতরাং আমরা হোয়েন ব্যবহার করলাম। এখানে বলছে ফ্রি ফ্রম কেয়ার্স অ্যান্ড অ্যাংজাইটিস। তো একটা হচ্ছে যত্ন আর একটা হচ্ছে উদ্বিগ্নতা, চিন্তা। তাহলে যত্ন এবং চিন্তা যেহেতু দুটি জিনিস একসাথে সংযুক্ত হয়েছে, আমরা এর দ্বারা সংযুক্ত করলাম। একইভাবে তারা বলছে হি হ্যাজ নাথিং টু ডু এক্সেপ্ট স্টাডি। তাকে কিছুই করতে হয় না, কি ছাড়া? পড়ালেখা ছাড়া। তো এক্সেপ্ট স্টাডি, পড়ালেখা ছাড়া তাকে কিছুই করতে হয় না। অ্যাজ এ স্টুডেন্ট, একজন ছাত্র হিসেবে। অ্যাজ এ স্টুডেন্ট, একজন ছাত্র হিসেবে। একজন ছাত্র হিসেবে মানে অ্যাজ এ স্টুডেন্ট, একজন ছাত্র হিসেবে হি শুড, তার উচিত রিড নভেলস, ম্যাগাজিনস, নিউজ পেপার্স। হ্যাঁ, একজন ছাত্র হিসেবে তার পড়া উচিত তার উপন্যাস পড়া উচিত, ম্যাগাজিন পড়া উচিত, সংবাদপত্র পড়া উচিত। তাছাড়া তার টেক্সট বুকও পড়তে হবে। আমরা যদি একই ব্যক্তি যখন অনেকগুলা কাজ করে একই সাথে যখন অনেকগুলা কাজ করে, তখন সর্বশেষ কাজের আগে আমরা বিসাইডস ব্যবহার করি। যেমনভাবে একটি লোক সরকারি চাকরি করে, এরপরে দেখা যাচ্ছে তার ব্যবসা বাণিজ্য আছে, এরপরে বললাম তাছাড়া তার ব্যাংক ব্যালেন্সও অনেক আছে। অর্থাৎ সর্বশেষটার পূর্বে আমরা বিসাইডসটা ব্যবহার করতে পারি। হ্যাঁ, সুতরাং সে নভেল পড়ে, ম্যাগাজিনস পড়ে, নিউজ পেপার পড়ে, তাছাড়া সে টেক্সট বুকও তাকে পড়তে হয়। হ্যাঁ, তো এই জন্য আমরা বিসাইডস ব্যবহার করছি সর্বশেষে টেক্সট বুকের পূর্বে। বিসাইডস মানে তাছাড়া। ওয়ান্স আপন এ টাইম, একদা দেয়ার লিভড এ ফক্স, একদা এক ফক্স বাস করত, ক্যাকশিয়াল বাস করত, হু ওয়াজ ভেরি ক্লেভার, যিনি ছিল খুব চালাক ছিল সে। হি লিভড ইন এ জঙ্গল, সে জঙ্গলে বাস করত, ইন এ ভেরি হট কান্ট্রি লাইক বাংলাদেশ, বাংলাদেশের মতো একটি গরম দেশের জঙ্গলে সে বাস করত। ওয়ান ডে, একদিন, হোয়াইল মিস্টার ফক্স ওয়াজ ওয়াকিং দ্য জঙ্গল, একদিন যখন, ওয়ান ডে একদিন, হোয়াইল যখন, দ্য মিস্টার ফক্স ওয়াজ ওয়াকিং দ্য জঙ্গল, জঙ্গলে হাঁটতেছিল যখন, হি ফেল্ট ইনটু এ ট্র্যাপ, সে একটা ফাঁদে পড়ল। আফটার ট্রাইং ভেরি হার্ড, অনেক কষ্ট করার পর, অনেক কঠিন চেষ্টার পর, হি কুড গেট আউট অফ দ্য ট্র্যাপ, সে ফাঁদ থেকে বের হয়ে আসলো। বাট কিন্তু লস্ট হিজ টেইল, কিন্তু তার লেজটি হারিয়ে ফেললো। এখানে একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করো, বাট দেখো, সে তার কিন্তু সফলতা দেখাইছে। হি কুড গেট আউট অফ দ্য ট্র্যাপ, সে ফাঁদ থেকে বের হয়ে আসলো, কিন্তু বিপরীত একটা ঘটনা ঘটে গেল। যখন একই সাথে দুটি ঘটনা ঘটে, তখন আমরা দ্বিতীয় ঘটনার পূর্বে বাট ব্যবহার করবো। যেমন একই সাথে দুই রকম ঘটনা ঘটছে। একটা দেখো, সে ফাঁদ থেকে বের হয়ে আসলো, কুড গেট আউট অফ দ্য ট্র্যাপ, ট্র্যাপ থেকে ফাঁদ থেকে বের হয়ে আসলো। আর ঘটনা ঘটে লস্ট হিজ টেইল, তাহলে দেখা যাচ্ছে একসাথে দুইটা ঘটনা, একটা সফলতা আর একটা হচ্ছে ব্যর্থতা। তো ব্যর্থতার পূর্বে আমরা বাট ব্যবহার করব। উইদাউট হিজ টেইল মিস্টার ফক্স লুকড ভেরি স্ট্রেঞ্জ অ্যান্ড হি ফেল্ট ভেরি স্যাড। আবার একইভাবে দুইটা ঘটনা, কিন্তু বিপরীত না। লুকড ভেরি স্ট্রেঞ্জ, তাকে অদ্ভুত দেখালো, অ্যান্ড হি ফেল্ট ভেরি স্যাড, সে খুব দুঃখ পেল। তো একসাথে যেহেতু দুইটা ঘটনা একই রকম, দেখো তাকে অদ্ভুত দেখালো এবং তাকে খুব মানে মর্মাহত হলো বা খুব কষ্ট পেলো, সেই ধরনের দুঃখ পেলো। দুইটা ঘটনা একই রকম, একই রকম হলে আমরা অ্যান্ড ব্যবহার করব, আর যখন সম্পূর্ণ বিপরীত হবে তখন আমরা বাট ব্যবহার করব। ঠিক আছে।